সঙ্গী সাথীদের নিয়ে বের হয়ে পড়েছি ইফতার করতে। তবে আজকের আয়োজনটা একটু ভিন্ন। ডাঙায় তো সবসময়ই ইফতার করি, আজ ইফতারটা হবে ইয়টে চড়ে জলে ভাসতে ভাসতে। আমাদের এই ইয়টে ইফতারের আয়োজনে আপনাদের স্বাগতম। কাঞ্চন ব্রিজে ওঠার ঠিক আগে দিয়ে আমরা বামে চলে গেলাম। আমাদের গন্তব্য শিমুলিয়া ঘাট। এই হলো শিমুলিয়া ঘাট। এখানে বেশ কিছু ট্যুরিস্ট ভেসেল বেঁধে রাখা আছে। আমরা যে ইয়টে করে ঘুরবো সেটাও এখানেই নোঙর করা। মনোলিথ ইয়টে আগে থেকেই আমরা বুকিং করে এসেছি। এই হলো আমাদের ইয়ট। শীতলক্ষ্যা নদীতে এই ইয়টে ভাসতে ভাসতেই আজ আমাদের ইফতার হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ইয়ট চার্টার সার্ভিসকে নতুনই বলা চলে। লাক্সারি এই ইয়টটাকে প্রথম দেখাতেই আমাদের সবার মনে ধরে গেল। ইয়টের নিচতলায় একটা সুন্দর ওপেন ডেক, আর ভিতরে লাউঞ্জ। ওপেন ডেক আর লাউঞ্জ দুটো জায়গাতেই সুন্দর বসার ব্যবস্থা আছে। এই যে এগুলো হচ্ছে আজকের আমাদের ইফতারি। আমরা এক একজন এক একটা আইটেম নিয়ে এসেছি। লাউঞ্জের ঠিক পাশেই নেভিগেশন এরিয়া। আর ইয়টের বেসমেন্টে আছে একটা কেবিন। কেবিনটা খুব আরামদায়ক আর সুন্দর সাজানো গোছানো। কেবিনের সাথেই আছে একটা অ্যাটাচড ওয়াশরুম। ইয়টের বাকি জায়গাগুলো ঘুরে দেখাবো, তার আগে চলেন বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করি। বিকাল ঠিক 5:30টার সময় শিমুলিয়া ঘাট থেকে আমাদের যাত্রা শুরু হলো। আমার মেয়ে ইফতারের আগেই চিপস খেতে পারবে কি না সেই ব্যাপারে তার মাকে কনভিন্স করতে ব্যস্ত। আকাশ ছিল মেঘলা, হুহু বাতাস বইছে। আমরা ওপেন ডেকে বসে নদীর দুপাশের সৌন্দর্য উপভোগ করছিলাম। সূর্যটা ততক্ষণে পশ্চিম আকাশে ডোবা। মাগরিবের আজান দিয়ে দিল, আর এদিকে আমাদের ইফতারিও প্রস্তুত।
মাঝ নদীতে প্রকৃতির সান্নিধ্যে ইফতার। সারাদিনের সিয়াম সাধনার পর এরকম মনোরম একটা পরিবেশে ইফতার করতে আমাদের দারুণ লাগছিল। ইফতারের সময়টুকুতে আমাদের ইয়টটা চলছিল ঢিমে তালে। ইফতার আর নামাজের পর্ব শেষে আবারও পূর্ণ গতিতে ইয়ট চলতে শুরু করলো। শীতলক্ষার বুক চিরে আমাদের ইয়ট এগিয়ে চলছে, আর আমরা রাতের নিস্তব্ধতা উপভোগ করছি। সময়টা ছিল মনে রাখার মতো। আমাদের ইয়ট ততক্ষণে ফিরতি পথ ধরেছে। আমরা দোতলার আপার ডেকে বসে গল্প আর আড্ডায় মেতে উঠলাম। যে গল্প শুরু হয়েছে তা সারা রাতেও শেষ হবার নয়। আমাদের ইয়ট আবার যখন শিমুলিয়া ঘাটে ফেরত চলে আসলো তখন ঘড়িতে সন্ধ্যা 7:30। সবার সাথে দারুণ রিফ্রেশিং 2 ঘন্টা কাটল। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।